এই দেখো নদী, এই যে নদী, নদী থেকে ডাইরেক্ট জল এই জায়গাতে। ফুল নদী, অবস্থা খুব শোচনীয়। এদিকে দেখো কারেন্টের তার, কারেন্টের খুঁটি সব জলের মধ্যে। কিভাবে জল বুকু করে ঢুকছে ঘরে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অ্যাকচুয়ালি গতকালকে আমি ঘরে এসেছি, আজকে হচ্ছে সানডে অ্যান্ড গত এক সপ্তাহ থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো অ্যাকচুয়ালি গতকালকে আমি বিকালবেলা বেরোতে পারিনি আর আশেপাশে ফ্লাডের সিচুয়েশনে দেখতে পাইনি। এখন গিয়ে একটু বৃষ্টি কমেছে, তো ভাবলাম একটু আশপাশ গিয়ে ঘুরে দেখে আসি কী অবস্থা, কারণ আমাদের গ্রামে প্রায়ই জল হয়ে যায়। তো একটু এক্সপ্লোর করে দেখবো, তোমাদের সাথে শেয়ার করবো আমাদের লক্ষ্মীপুরের মানে বিশেষ ফ্লাডের কিছু সিচুয়েশনস। তো চলো আজকে ব্লগটি এখান থেকে স্টার্ট করছি। আশা করি তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো, কি বলবো আর, কারণ সিচুয়েশন খুবই খারাপ। সো কিছু ক্লিপিং তোমাদের সাথে শেয়ার করছি, কারণ বরাকের জলের অবস্থা খুবই খারাপ, কারণ কমপ্লিটলি বিপদসীমার উপরে চলছে। সো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করি আর তোমাদের সাথেও শেয়ার করছি। জাস্ট আমাদের গ্রামের অবস্থাটা দেখো, চিরি নদী আর এই রোড, এই জায়গাতে একদম এখানে কিন্তু যদি ভেঙে যায় তাহলে কিন্তু অবস্থা খারাপ। আমাদের গোবিন্দনগর গ্রাম, পুরো গ্রাম ডুবে যাবে, একদম একটু জায়গার জন্য ওখানে কিন্তু আছে। সো এটা হচ্ছে আমাদের পাঠশালার গলি, কিন্তু একদম দেখো সব কিছু জল একদম। অন্যদিন তো এগুলোও জল হয়, আজকে এখন অব্দি জল উঠেনি, কিন্তু স্কুলের সব কমপ্লিটলি জল। সো চলো সামনে দেখি কি আরও কোথায় কোথায় কী অবস্থা। কমপ্লিটলি জল দেখো, স্কুলেই যে স্কুল ঘর কমপ্লিটলি জল, স্কুল শার্ট। এখন আমরা চলে এসেছি আমাদের গ্রামের ভিতরে, গোবিন্দনগর বলে এলাকাটা। দেখো কমপ্লিটলি জল আর জল। অ্যাকচুয়ালি এই পিছনে দেখতে পাচ্ছ যে কালী মন্দির, খুব ফেমাস কালী মন্দির আমাদের লক্ষ্মীপুর সাব ডিভিশনের মধ্যে, নারায়ণ বাবার আশ্রমও বলা হয়। অ্যান্ড প্রত্যেক বছর অনেক বড় কালী পুজো হয়, কিন্তু এখন দেখো মন্দিরে যাওয়ার একদম রাস্তা টাস্তা কিছুই নেই, সব জল, শুধু জল। ওই সাইডে পুরো গ্রামটাই রয়ে গেছে, চারোদিকে শুধু জল আর জল। অ্যান্ড ওই জায়গাতে আমার বাবুরও একটা প্লেস আছে, সব কিছু, কিন্তু এখন আর যেতে পারবো না। ভাবছিলাম ওই জায়গাতে যাবো, কিন্তু কমপ্লিটলি জল। অ্যান্ড এদিকে তো আর যাওয়া যাবে না, গাড়ি ব্যাক করে আমরা অন্যদিকে কোথাও এক্সপ্লোর করতে হবে। আমি ভাবলাম আমরা ভাবলাম যে ওই সাইডে চলে যাবো, কিন্তু যাওয়া যাবে না, প্রচুর জল। এত বেশি কষ্ট লাগছে, কারণ নতুন নতুন ধান, সবাই এগুলোতে ধানের ক্ষেত হয়, কমপ্লিটলি ধান খেতেই নতুন সবাই ধান লাগিয়েছে, কিন্তু জলের নিচে সব কিছু, এত সব ধান। জাস্ট প্যাথেটিক কন্ডিশনটা তোমাদেরকে একটু দেখাতে চাই, তাই আমি নেমে এসেছি। জল তো প্রচুর, এদিকে দেখো কারেন্টের তার, কারেন্টের খুঁটি সব জলের মধ্যে। মানে কারেন্ট তো নেই অবভিয়াসলি, কিন্তু কতটুকু রিস্কি ব্যাপার এগুলো। আর এদিকে পুরো গ্রামটাই, এখন পুরো গ্রামটাই মানে বিচ্ছিন্ন, এই সাইডে যাওয়া যাবে না, প্রচুর জল। একদম বোঝাও যাচ্ছে না কোন জায়গাতে রাস্তা, কোন জায়গায় নালা, কিচ্ছু বোঝা যাচ্ছে না। এই যে কমপ্লিটলি বড় তারের একদম খুঁটি টুটি সব নিচে, কী যে করবে লোক। হ্যাঁ দাঁড়া, মন্দিরটাকে দেখো, এখানে আমার ডান্সের ভিডিও শ্যুট করেছি, সবাই জানো এই মন্দিরের বিষয়ে, যারা লক্ষ্মীপুর থেকে আমার ব্লগ দেখছো। কমপ্লিটলি মানে আর যাওয়াই যাবে না মন্দিরে আপাতত, কমপ্লিটলি জল, বোঝাই যাচ্ছে না কোনটা ক্ষেত কোনটা রাস্তা, এটাই হচ্ছে মেন প্রবলেম। বৃষ্টিও চলে এসেছে, চলো আমরা অন্য জায়গায় যাবো। হচ্ছে লোকে যে বুট টুর বানিয়ে একদম সবাই এনজয় করছে। সো এখন আমরা আছি আমাদের চিরপুলের মণিপুরি বস্তি কুঞ্চন লেকায়ে। তো ভাবলাম যে আমরা ডাইরেক্টলি স্কুটি নিয়ে চলে যাবো, এদিকে গিয়ে লক্ষ্মীপুর থেকে বেরোনো যায়, কিন্তু
দাদারা বলছে, যারা এখানে লোকাল দাদারা বলছে যে যাওয়া যাবে না, খুবই সিচুয়েশন খারাপ। দেখো না, এগুলো চিরি নদীর জল ডাইরেক্ট এসে এইভাবে ঢুকছে গ্রামের মধ্যে, অ্যান্ড পুরো নিয়ে অবধি জল, হাঁটু অবধি জল। আমরা হেঁটে যতটুকু পারছি কভার করে তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমরা ভেবেছিলাম গাড়ি নিয়ে চলে যাবো, কিন্তু গাড়ি নিয়ে যাওয়া একদমই যাবে না। দেখো কতটুকু জল। কয়েক মাস আগে আমাদের অনারেবল সিএম স্যার এখানে এসে ব্রিজ ইনোগ্রেট করে গেছেন। প্রত্যেকবারই লক্ষ্মীপুর সাবডিভিশনে কোথাও জল হোক না হোক, কুঞ্জনলিকাই গ্রামে প্রত্যেকবার জল হয়, কারণ একদম চিরি নদীর সঙ্গে। তো এখন যে জলগুলো দেখতে পাচ্ছে সব চিরি নদী থেকে ডাইরেক্ট গ্রামে ঢুকছে। তো প্রত্যেকবার মানুষের অনেক বেশি প্রবলেম হয়। যে ঘর থেকে ঘরের অবস্থা দেখো, সবার ঘরে জল। কিন্তু ব্রিজটা ফুললি এখনও ফাংশনাল হয়নি, তাই ওদের এই দুরবস্থারও কথা কি আর বলবো, ওইগুলো আর ঠিকই হচ্ছে না। প্রত্যেকবার জলের নিচে এই গ্রামটা থাকেই থাকে। যেদিকে যাবো সব কিছু দেখো কমপ্লিটলি চিরি নদীর জল, ওই ঘর থেকে ওই ঘর, পুরো গ্রামটা মানে এভাবে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। খুব বেশি প্যাথেটিক কন্ডিশন সত্যি। তার মধ্যে কারেন্টও নেই, খাওয়া দাওয়ারও কি অবস্থা, সব ফসল একদম নষ্ট। Just look at this guys, just look at this. কিভাবে জল হুহু করে ঢুকছে ঘরে। সো দেখো গড়ের অবস্থা, গড়ের ভিতরে জল, এইদিকে গিয়ে অনেক প্রচুর জল। আই থিঙ্ক আমরা যাবো না, কারণ এত বেশি রিস্ক নিতে পারবো না, কারণ বলা যায় না, এগুলো থেকে ডাইরেক্ট চিরি নদী থেকে এইদিকে জল আসছে। কোনটা নদী কোনটা ঘর কিছু বুঝতে পারবে না, সব একাকার, সব একাকার। দেখো জলের কি অবস্থা। ইস, এভরিওয়্যার শুধু জলই জল। জলের আওয়াজ শুনতে পাচ্ছ কিভাবে, মানে ঝু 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 এত স্পিডে আসছে, ডাইরেক্ট নদী থেকে বয়ে আসছে ডাইরেক্ট। কিভাবে জলগুলো ঢুকছে একবার দেখো তোমরা, সবাই দেখো কিভাবে জল ঢুকছে। ও মাই গড, স্রোত তোমরা বুঝতে পারছো, বাইকে দেখে দেখো কিভাবে স্রোত, জলের স্রোত। ও বাপরে, আমি হাঁটতে পারছি না তো, আই সোয়ার। দাঁড়া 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 দাঁড়া, ওই নিয়ে যাবে, চলে যাবে নিয়ে। ও মাই গড, সত্যি এই দেখো নদী, এই যে নদী থেকে ডাইরেক্ট জল এই জায়গাতে। বুঝতেই পারবে না নদী কোনটা আর গ্রাম কোনটা। এগুলো তো কিছু ছিল না, নর্মাল জায়গা ছিল, কিন্তু কোনো জল টল ছিল না। গতকালকে অবধি কোনো জল ছিল না, কিন্তু আজকে এক রাত্রে সব ওভারফ্লো। এই যে নদী, চিরি নদী, আর এইগুলো কন্ডিশন, জলের স্রোত দেখো তোমরা। আর এইভাবে সব পুরা ক্ষেত এরিয়াতে খুব বেশি প্যাথেটিক কন্ডিশন সত্যি। জলের আওয়াজ শুনতে পাচ্ছে, এত ভয়ঙ্কর আওয়াজ। এইভাবে যদি চলতে থাকে, অ্যাকর্ডিং টু ওয়েদার রিপোর্ট আরও 1 উইকের মতো বৃষ্টি দেবে। যদি আরও 1 উইক এইভাবে বৃষ্টি দেবে, সত্যি বলছি প্রত্যেকটা গ্রাম পুরো ডুবে যাবে। শুধু আমাদের লক্ষ্মীপুর না, অল আসামে সবাই মানে এত বেশি এই ফ্লাডের জন্য ভুক্তভোগী। কি বলবো, নিউজে শুধু আসাম ফ্লাড মানে কি বলবো। আর এত বেশি খারাপ অবস্থা, কিছু ভালো লাগছে না একদম, মানে কন্ডিশন অনেক খারাপ। Let's go.
এখন আমরা চলে এসেছি ফুলারতল ফেরিঘাটে। কন্ডিশনটা দেখতে প্রচুর ভর্তি বরাক নদী, মানে কী বলবো, দেখেই মানে একদম ভয় লাগছে। এই যে কমপ্লিট ফুল নদী, অবস্থা খুব শোচনীয়। এরকম যদি কন্টিনিউ বৃষ্টি দিতে থাকে তাহলে তো আর কী যে হবে বলা খুবই কঠিন। অ্যান্ড খুব বেশি ভয় লাগছে দেখে। দেখো একদম দোকানের সামনে টামনে চলে এসেছে, একদম জলের অবস্থাটা, কন্ডিশনটা দেখো। বাপরে বাপ, খুব বেশি ভয় লাগছে। কেউ বুঝতেই পারবে না কোনটা নদী আর কোনটা ধান ক্ষেত, কমপ্লিটলি একাকার। এই সাইডেও জল, এই সাইডেও জল, হু হু করে সবের ঘরে ঢুকছে জল। সত্যি এগুলো দেখে একদমই ভালো লাগছে না। আজকে যেহেতু এখন তো ওয়েদারটা ঠিকঠাক আছে, বৃষ্টি হচ্ছে না, সকালে দিয়েছিল, কিন্তু জানি না বিকেলবেলা যদি আবার বৃষ্টি দেয় তাহলে প্রবলেম হয়ে যাবে, এগুলো সব জল হয়ে যাবে। দেখো এই যে রাস্তার জলের লেভেলটা দেখো। সো আজকে বিকেলবেলা যদি বৃষ্টি দেয় তাহলে এই রাস্তাগুলো ডুবে যাবে, এবং জাস্ট ইমাজিন এখানের লোকগুলোর কীভাবে পরিণতি হতে পারে আর কীভাবে অবস্থা হতে পারে। এখনও অনেকেরই ঘরে জল, অনেকেরই ঘরে হাঁটু জল। সো জানি না কী যে হচ্ছে, এগুলো একদম ভালো লাগছে না। কবে যে শেষ হবে ফ্লাডের এগুলো। অ্যাকচুয়ালি লাস্ট 1 মান্থ, জাস্ট 1 মান্থ আগেও সেম বৃষ্টি হয়েছিল, সবাই জানো ডিমাহাসার অবস্থা কীভাবে ছিল, আসামের অবস্থা কী ছিল। তখন আমি মানালিতে ছিলাম, তো ভালো করে এগুলো ব্লগও করিনি, ব্লগ তো দূরের কথা। কিন্তু তখন আমরা মানালি গিয়ে ঘুরছিলাম ঠিক, কিন্তু মনের মধ্যে এগুলো ছিল যে ঘরের সবাই কী করবে, সবার টেনশন ছিল যে আমরা কীভাবে ঘরে রিটার্ন করব। সো ঠিক 1 মান্থের মাথায় আবার সেম কন্ডিশন। সো খুবই প্যাথেটিক কন্ডিশন। পয়লাপুলে, এটা হচ্ছে পয়লাপুলে নেহেরু কলেজের আশপাশে, একদম সামনে নেহেরু কলেজে জল ঢুকেছে, আমি তোমাদের দেখিয়ে দেবো। দেখো জাস্ট এই যে নদী, আর এগুলো কিন্তু ব্রিক্স ইন্ডাস্ট্রি, ইটবাট্টা, কিন্তু বুঝেই যাচ্ছে না যে কোনটা নদী কোনটা ইটবাট্টা, সব কিছু একাকার জলে এত বেশি জল বাড়ছে। আর এই যে একদম রাস্তার লগেই জল, যদি আজকে রাত্রে, যদি আজকে, এখন তো আবার মেঘলা হয়ে গেছে, আবার বৃষ্টি পড়ছে একটু একটু, যদি আজকে পুরো দিন বৃষ্টি দেয় তাহলে কিন্তু এগুলো সব ডুবিয়ে নেবে সব কিছু। অ্যান্ড চলো একটু সামনে গিয়ে এদিকে দেখি দেখি। সকালবেলা অ্যাকচুয়ালি বৃষ্টিটা একটু কম ছিল, এখন আবার মেঘলা করে নিয়েছে, এখন লাগছে খুব প্রচণ্ড বৃষ্টি আসবে। ঘর থেকেও ফোন আসছে, তো এখন চলে যাবো আমরা ঘরে। আমার একদম ট্রাউজারের অবস্থানে সব কিছু ভিজা, সত্যিগুলো দেখে অনেক বেশি খারাপ লাগছে, কী যে হবে। আর অ্যাকর্ডিং টু ওয়েদার ফরকাস্ট আরও 1 উইক এভাবেই বৃষ্টি দেবে, কী যে হবে, সবার কী অবস্থা খারাপ এবারে। এরকম মানে আমার লাইফে এরকম তো বন্যা আমি ফ্লাড দেখিনি, ফার্স্ট টাইম। জাস্ট লুক এট দিস গাইজ। ছিরি নদী বলে মনেই হচ্ছে না, পুরো বরাকের মতো রূপ নিয়ে নিয়েছে, এত ভয়ঙ্কর রূপ। সত্যি আগে কখনো, কিন্তু তুই দেখেছিস এরকমভাবে বন্যা আগে কখনো? লাস্ট 1 মান্থ এগো না, 1 মান্থ এগো তো আমি ছিলাম না, এর আগে কখনো দেখিনি। সত্যি মারাত্মক। এই সাইডে দেখো, একদম সব জল আর জল। দেখো নদীর অবস্থাটা, এই যে কলেজ আর দেখুন জলের অবস্থা, লেভেল কি ভয়ঙ্কর রূপ নিয়েছে। দেখো মনেই হচ্ছে না চিরি নদী বলে। এই যে সবার ঘরে জল, এগুলো সব খুব বেশি প্যাথেটিক কন্ডিশন। তো এখন বৃষ্টি চলে এসেছে, আমরা এখন করে চলে যাবো ডাইরেক্ট, আর কোথাও যাচ্ছি না। এত সময় থেকে জলে একদম ঠান্ডাও লাগছে, আমার তো আবার সাইনাস প্রবলেম, সাইনাস ট্রিগার হয়ে যাবে। তো আজ
আসলে এখানে বন্ধু হওয়ার